হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, ওয়েলকাম টু আনাদার নিউ ব্লগ। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আজকে ভিডিও হচ্ছে স্যামসাং ফ্রিজ নিয়ে। যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে স্যামসাং ফ্রিজ খুঁজছেন তাদের জন্য ভিডিও খুবই হেল্পফুল। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি আছি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম। তাদের শপ নম্বর হচ্ছে 60। তাদের শোরুমে অ্যাড্রেস, যাবতীয় ইনফরমেশন আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কানেক্ট করে নেবেন। তো আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরেকটু কথা, যারা আমি ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। Press the bell icon on the YouTube app and never miss another update. ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন স্যামসাং গ্যালাক্সির এক সিনিয়র স্টাফ। আর নাম হচ্ছে রিয়াদ আহমেদ। স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন স্যার? আলহামদুলিল্লাহ। স্যার, এক ফার্স্ট কোন ফ্রিজ থেকে শুরু করবেন? আমি ইলেকট্রিক থেকে শুরু করতে চাচ্ছি, বলেন। স্যার, সম্পর্কে জি, এটা আমাদের মডেল নম্বর হলো ইয়ার 162BL। এটা প্রাইস ছিল, মূল প্রাইস ছিল 29,900, ডিসকাউন্ট 4,400 দিয়ে আমাদের আজকে ঈদের স্পেশাল প্রাইস হলো 25,500। আমি চলে আসি নেক্সটে। এটা আমাদের 207 লিটার। এটা মূল প্রাইস হলো 27,900, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,900। এটা 11 সেফটি, এটা 12 বছর গ্যারান্টি আছে। আমি যে ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি। আউটলুকটা দেখতে পারেন, আমাদের আউটলুক খুবই সুন্দর। নিচে ডিপ পোর্শনটা আছে, নিচের দিকে ডিপ পোর্শন আছে, ট্রে আছে, ট্রেগুলো আছে, ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনার ডুয়েল সিস্টেম আছে। ফিউচারে এটা ভেঙে গেলে আপনি এটা পলি দিয়ে রাখতে পারবেন। এখানে আমাদের ভেজিটেবল বক্স খুব বড় আছে। হ্যাঁ, ডিজিটাল আছে। এটা 25,900 টাকা আমাদের ঈদ অফার। জি, 25,900 আমাদের ফিক্সড প্রাইস শোরুম। জি, নেক্সট যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হলো নরমালের মধ্যে 25,000। ডিপ পোর্শন অনেক বড়, নিচে 50-50। হ্যাঁ, ভেজিটেবল বক্স আছে, রটের আছে, এগুলো কোনো সমস্যা দেখা যাবে না। আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি রেড কালারের। হ্যাঁ, রেড কালারটা ফুলি আপ ডিপ। এটা সম্পূর্ণ দুইটা পার্ট কম্পার্টমেন্টই ডিপ, ফুলি ডিপ। এটাও ডিপ, আপনার নিচে পোর্শনটাও ডিপ আছে, ডুয়েল সিস্টেম। স্যামসাং গ্যালাক্সি, স্যামসাং এর আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি ইলেকট্রা। এর মডেলটা কত স্যার? ইলেকট্রা। এটা মডেল হলো 196, EFU 196। ফ্রেন্ডস, এই মডেল নাম্বারটা যে EFS হলো 30,600 টাকা মূল প্রাইস। তো ফ্রেন্ডস, তারা ডিসকাউন্ট ঈদ অফারে চলতেছে 30,600 টাকা। এটি ফিক্সড প্রাইস, কারণ স্যামসাং গ্যালাক্সি জানেন যে ব্র্যান্ডের কোম্পানি, রাইট না, তারা খুব ভালো মানের প্রোডাক্টগুলো সেল করে। জি জি, সেক্ষেত্রে আজকে আপডেটটা আমি জানাতে আসছি। এগুলো আপনাদের রেড কালারটি, রেড কালার, ব্লু কালারের মধ্যে আরেকটি একটা নতুন একটা অ্যারেবেল আসছে, নতুন পোর্শন। এটা আসছে ইদানিং আসছে। এমনি প্রাইসটা ভিতর সাইডটা দেখতে এরকম হবে, 50-50, উপরে ডিপ, নিচে নরমাল। উপরে ডিপ, নিচে নরমাল, রাইট। সম্পর্কে জানাবেন। হ্যাঁ, এটা মূল প্রাইস হচ্ছে 31,800 টাকা। সেক্ষেত্রে ডিসকাউন্ট করে হচ্ছে 2,900 টাকা। তো এখন বর্তমান প্রাইস হচ্ছে 28,900 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো তাদের ফিক্সড প্রাইস, কারণ তারা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করছে 2,900 টাকা। তো কারণ স্যামসাং গ্যালাক্সি জানেন যে একটা ব্র্যান্ডের কোম্পানি, সেক্ষেত্রে তারা ডিসকাউন্ট করা হচ্ছে 2,890 টাকা। তো ভিতরের সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, ভিতরের সাইডটা দেখতে অনেকটা এরকম হবে। আর এটা মডেলটা কত স্যার? 177। তো এর মডেল নাম্বার হচ্ছে, যার আপনি যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে এটার মডেল নাম্বার হচ্ছে ER171PG। আচ্ছা, তো নেক্সট যে ফ্রিজটা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এর মডেল নাম্বার হচ্ছে, আমি মডেল নাম্বারটা আবার বলি, ER177BG17K। আর এটা কত লিটার স্যার? 177 লিটার। আর এর প্রাইস হচ্ছে, তারা মূল প্রাইস 34,600, ডিসকাউন্ট করা হয়েছে 30,900 টাকা ঈদ অফার। আর ফ্রেন্ডস, এর ভিতর কালারটা যদি আমি দেখানোর চেষ্টা করি, জায়গা স্বল্পতার কারণে পুরো কালারটা আমি দেখাতে পাচ্ছি না, কারণ খুবই বড় ফ্রিজটা, খুবই বড়। ওয়াও,
তো ফ্রেন্ডস ভিতর সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, ভিতর সাইডটা দেখতে অনেকটা এরকম হবে। উপরেরটা কি স্যার? উপরেরটা হবে আপনার নরমাল, নিচে হবে ডিপ পোর্শন। হ্যাঁ, উপরেরটা হলো নরমাল আর ভিতরেরটা হলে নিচেরটা হলো ডিপ পোর্শন। ডিপ পোর্শনের ডয়টা খুব সুন্দর করছে আর খুব অ্যাট্রাকটিভ করা হয়েছে। আপনি চাইলে চান্স না ভাঙবে না, এটা খুব প্লাস্টিক করা হয়েছে না, অরিজিনাল প্লাস্টিক। সেক্ষেত্রে পড়ে গেলে ভাঙা কোনো অপশন নেই না? আচ্ছা, তো স্যার এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি বলতেন। এটা মূল্য গ্যারান্টি হলো কম্প্রেসর 10 ইয়ার্স, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি, 2 বছর পার্সেন্ট ফ্রি সার্ভিস। আচ্ছা, তো ফ্রেন্ডস আমরা স্যামসাং গ্যালাক্সি আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা হলো সবচেয়ে বড় একটা ফ্রিজ, স্যামসাং মডেলের সবচেয়ে বড় একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। তো এটা ওয়ারেন্টি যদি বলি 10 বছর ওয়ারেন্টি আছে। কম্প্রেসর গ্যারান্টি 10 বছর, 10 বছর পার্সেন্ট ফ্রি সার্ভিস। সের গ্যারান্টি হলো 10 ইয়ার্স, 10 বছর গ্যারান্টি লেখাই আছে অন কম্প্রেসর, 2 বছর পার্সেন্ট ফ্রি সার্ভিস। এটা মূল প্রাইস ছিল 1,24,900, বিশাল ডিসকাউন্ট। তো ফ্রেন্ড এটা তারা 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট করা হয়েছে। এখন নেট প্রাইস স্পেশাল প্রাইস 1,14,900। 1,14,900। 1,14,900 তারা চাচ্ছে 1,14,900। এটা আউটলুক কিন্তু দেখেন। হ্যাঁ, ফ্রিজটা খুব বড়, হোয়াইট করছে খুব। স্যার উপরেটা কি আর উপরে ডিপ পোর্শন, টুইন কুলিং, নিচে নরমাল। নিচে নরমাল, ফুলি নরমাল ভেজিটেবল 2 স্কেপার, দুইটা ভেজিটেবল স্কেপার আছে, আইস বক্স দেওয়া আছে, ডেলি বক্সও আছে, হ্যাঁ, চিলার আছে, দেখতে অনেকটা এরকম হবে। অ্যান্টিব্যাকটেরিয়া আছে, ওই যে অ্যান্টিব্যাকটেরিয়া কোনো খাবার জন্য সে দুর্গন্ধ ব্যাকটেরিয়া হবে না। তাদেরটা ফ্যাসিলিটি করা হয়েছে কাপে যাতে নষ্ট না হয় সেই জন্য ব্যাকটেরিয়া জি জি। এখানে আমাদের কুল প্যাক দেওয়া আছে, 12 থেকে 18 ঘন্টা ব্যাকআপ দেবে, কোনো মাছ মাংস নষ্ট হবে না। জি, তো আমি আবারও বলে রাখি ফ্রেন্ডস, এটা প্রাইস কিন্তু তারা ফিক্সড প্রাইস, কারণ স্যামসাং গ্যালাক্সি একটা বড় একটা শোরুমের ব্র্যান্ডের একটা শোরুম, এই ব্র্যান্ডের যেহেতু বড় ব্র্যান্ড তারা ফিক্সড প্রাইস করা হয়েছে, এখন কোম্পানি ডিসকাউন্ট করা হয়েছে। সেক্ষেত্রে প্রাইস চাচ্ছে তারা 1,14,900 টাকা না? জি জি। চিপ বড় ফ্রিজটা দেখুন, ফুললি ডিপ, স্যামসাং ফুললি ডিপ, এটা 95,900। এত বড় ডিপ অন্য কোনো কোম্পানিতে নাই। আমাদের নেট প্রাইস এখন স্পেশাল প্রাইস 94,900 টাকা অল প্রাইস। 94,900 টাকা। এটা হলো 330 লিটার। আচ্ছা, আর এটা এই ওয়ারেন্টি যদি বলি? এটা ওয়ারেন্টি সেম গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি আছে কম্প্রেসর, 2 বছর ফুললি ডিপ, পুরোটি ডিপ, পুরোটি ডিপ। জি জি। তো ফ্রেন্ডস ফ্রিজটা পুরোটি ডিপ। এখানে একটা অপশন রাখা হয়েছে পানির বরফের জন্য না? আইস, হ্যাঁ, আইস মেকার লেখে, আইস স্লিম আইস মেকার। ভিতর সাইডে দেখা যাচ্ছে ফ্রিজটা খুব আকর্ষণীয় করা হয়েছে, আর ডিজাইনটা খুব নতুন, ডিজিটাল লাইট আছে, ডিজিটাল লাইটও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর সাইডে দেখতে এরকম হবে, ওপেন আছে, বক্স টাইপ আছে, বক্স সিস্টেম করা আছে, একদম ইনটেক, সেই জন্য দেখাতে পাচ্ছি না। তো এই প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, 94,900 টাকা ফিক্স প্রাইস। আর নতুন আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি, মডেল হলো ব্ল্যাক কালার একটা আর হোয়াইট কালার। এটা দেখতে অনেকটা এরকম হবে, ডিজাইনটা আমি দেখানোর চেষ্টা করি, ব্ল্যাকটাও দেখানোর চেষ্টা করি। তো সেক্ষেত্রে এটার প্রাইস হলো ডিসকাউন্ট, এটা 1,89,900, 1,90,000 টাকা ছিল, 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন স্পেশাল প্রাইস আসলো 1,64,900, অর্থাৎ ডিসকাউন্ট হলো 25,000। তো ফেস এটা বর্তমান প্রাইস হচ্ছে 64,900, 1,64,900 টাকা। আর এর ভিতরের অপশনটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে না, সম্পূর্ণ ডিজিটাল। আর ভিতরের অপশনটাগুলি দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ করা হয়েছে ভিতরের অপশন। বাহ ফ্রেন্ড, ভিতরে সে অপশনের নর্মাল সিস্টেমটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হলো ডিপ পোর্শন, আর এটা হলো নর্মাল। আচ্ছা, তো এর দুটোটা কালার দেখানোর চেষ্টা করি, এটা ভিন্ন কালার, অপশন খুব একই। তো এটার প্রাইসটা যদি আমি বলে দিই ফ্রেন্ডস, এটার প্রাইস হলো 1,64,900, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে 1,59,900। আচ্ছা, এটার লিটার হলো 700।
700 লিটার 700 লিটার না 700 লিটার আর এটা লোক 604 লিটার তো ফ্রেন্ডস 604 লিটার প্রাইস তারা যাচ্ছে 1,64,900 টাকা আর যদি 700 লিটারটার দাম প্রাইস যাচ্ছে 1,59,900 টাকা তো এটা হলো তাদের ফিক্সড প্রাইস কারণ কোরবানি ঈদে তারা ডিসকাউন্ট দিচ্ছে 50,000 টাকা ঈদ অফার তো ফ্রেন্ডস ঈদ অফার 50,000 টাকা তো আমি বলে রাখি এদের ফিক্সড প্রাইস তো নেক্সট আমরা যে ফ্রিজটা দেখবো ডিপ ফ্রিজগুলো খুবই সুন্দর করা হয়েছে আগের থেকে আর এর সাথে লাইট অপশন ইউজ করা হয়েছে লাইটটা আপনার খোলার সাথে সাথে ফ্রিজটা খোলার সাথে লাইটটা জ্বলে উঠবে গ্লাস ইউজ করা হয়েছে আপনার খাবার যাতে ফ্রিজ করার পর খোলার সাথে সাথে যাতে আপনার দুর্গন্ধ ব্যাকটেরিয়া যাতে না যায় সেক্ষেত্রে একটা গ্লাস ইউজ করা হয়েছে ভিতর সাইডটা দেখার জন্য চেষ্টা করি ভিউয়ার্স ভিতর সাইডটা দেখতে অনেকটা এরকম হবে তো ফ্রেন্ডস এর প্রাইসটা তারা যাচ্ছে 39,900 টাকা এর পূর্বের মূল্য ছিল 44,900 টাকা তো সেক্ষেত্রে ঈদ অফার ক্ষেত্রে 39,900 টাকা তো ফ্রিজটা দেখতে অনেকটা এরকম হবে আর নেক্সট যে ফ্রিজটা আমি দেখতে পাচ্ছি দেখানোর চেষ্টা করছি নেক্সট ফ্রিজটা দেখতে অনেকটা এরকম হবে আর ভিতর সাইডটা যদি দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স ভিতর সাইডটা খুব অ্যাট্রাকটিভ করা হয়েছে এবং খুবই সুন্দর এখানে হলো নর্মাল আর এখানে ডিপ আপনি চাইলে ইউজ করতে পারেন আর সেক্ষেত্রে এটা প্রাইস তারা চাচ্ছে তো পুরো ফ্রিজটা যদি আমি দেখানোর চেষ্টা করি আর ফিক্সড প্রাইস হলো 34,600 তো এর প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি ফ্রেন্ডস ফিক্সড প্রাইস কারণ এটা তারা যেহেতু একটা শোরুম কোম্পানি বড় একটা কোম্পানি সেক্ষেত্রে তারা কোনো দামাদামি কোনো অপশন নেই 225 লিটার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন 34,600 তো নেক্সট যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস নেক্সট যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস দেখতে একটা এরকমই হবে আর ভিতর সাইডটা যে আমি দেখানোর চেষ্টা করি ওয়াও এই কালারটা খুবই সুন্দর আর ভিতরের দিকটা অনেকটা এরকম হবে আর বাইরের লুকিংটা যে দেখাই বাইরের লুকিংটা খুবই অ্যাট্রাকটিভ করেছে এবং খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার দেওয়া হয়েছে সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 29,800 এটা 230 লিটার একটা স্কোয়ার 230 লিটার 29,800 তো ফ্রেন্ডস এর পাশে আরেকটা কালার দেখতে পাচ্ছেন 155 লিটার একটা ফ্রিজ তো এটা দেখতে অনেকটা এরকম হবে আর ভিতর সাইডটা যদি দেখানোর চেষ্টা করি এর ভিতর সাইডটা এরকম হবে আর এটার প্রাইস কত 25,900 টাকা আর ফ্রেন্ডস আমি যদি পুরোপুরি লুকিংটা দেখানোর চেষ্টা করি 25,900 টাকা হলে আপনি আর এটার সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি সব এক কিনা আর একদম সবচেয়ে ছোটো যে ফ্রিজটা স্যামসাংয়ের ভিতরে 100 লিটার অনেকটা দেখতে এরকম হবে যারা এই ধরনের ফ্রিজ করছেন ভিডিওটা খুবই হেল্পফুল হবে আর এটা ভিতরে অপশনটা হলো এখানে বাড়ানোর অন অফের অপশনটা হলো এখানে সেক্ষেত্রে এর প্রাইস কত যাচ্ছেন স্যার প্রাইস পড়বে 19,900 ফিক্সড প্রাইস 19,000 100 লিটারে 19,900 টাকা এটার প্রাইস আর নেক্সটে যদি আমরা আরেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করি একটা ফ্রিজ দেখতে এরকম হবে 155 লিটার তো ফ্রেন্ডস আমি আবার বলি 155 লিটারের একটি ফ্রিজ আর এর প্রাইস হচ্ছে 26,900 আর ভিতরে লুকিংটা যদি দেখানোর চেষ্টা করি ভিতরে লুকিংটা দেখতে অনেকটা এরকম হবে আর ভিতরে অপশনটা দেখানোর চেষ্টা করি স্পেসটা খুব বড় যারা কোরবানি সামনে রেখে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন এখানে আইসক্রিমও রাখতে পারেন তো ফ্রেন্ডস আমরা নেক্সট যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে এটা কত লিটার 162 ফ্রেন্ড এটা লিটার হলে 162 লিটার এর প্রাইস হচ্ছে তার 27,400 টাকা তো ভিতরে অপশনটা যদি দেখানোর চেষ্টা করি ফ্রেন্ডস এলইডি ইউজ করা হয়েছে একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে আর ভিতরে অপশনটা দেখতে অনেকটা এরকম হবে আর বাইরের লুকিংটা যদি পুরোপুরি দেখাই ফ্রেন্ডস খুবই সুন্দর অ্যাট্রাকটিভ করা হয়েছে মাছ মাংস রাখার জন্য বেস্ট একটি ফ্রিজ সেক্ষেত্রে এটার প্রাইস তারা যাচ্ছে 27,400 টাকা তো স্যামসাং গ্যালাক্সির ভিতরে ব্ল্যাক কালারের আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এবং সবচেয়ে সুন্দর ডিজাইন করা হয়েছে এর ভিতরটার বাইরের লোকেশনটা দেখানোর চেষ্টা করি আর ভিতরের অপশনগুলো দেখানোর চেষ্টা করি আর একটা এলইডি বাতি ইউজ করা হয়েছে আর ভিতরের অপশনটা দেখানোর চেষ্টা করি ফ্রেন্ডস অনেকটা দেখতে এরকম হবে আর এটা গ্লাস ডোর ইউজ করা হয়েছে আপনি চাইলে এখানে আইসক্রিমও রাখতে পারেন তো এটা অন অফের এই অপশনটা যদি দেখানোর চেষ্টা করি ফ্রেন্ডস এখানে অন অফের সিস্টেম আছে
আপনি চাইলে আপনার ইচ্ছা মতো বাড়াতে পারেন। এটা 200 লিটারের একটা ফ্রিজ, আর এটার প্রাইস তারা যাচ্ছে 30,900 টাকা, 30,900 টাকা। আর এটার দুইটা কালার হয়, কালারটা যদি দেখানোর চেষ্টা করি, এটা হলো কফি কালার আর এটা হলো ব্ল্যাক কালার। আর ছোটোর মধ্যে সবচেয়ে ছোটো একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, সবচেয়ে ছোটো যে ফ্রিজটা মিনি সাইজ, একদম মিনি সাইজের যা ফ্রিজগুলো খুঁজছেন, এখানে ভিতরে অপশনটা দেখানোর চেষ্টা করি। বেডরুম ফ্রিজ করছেন তাদের জন্য ভিডিও খুবই হেল্পফুল হবে। 16,900 টাকা। কত লিটার স্যার? এটা 79 লিটার। তো ভিতরের সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, তো ফ্রেন্ডস এর প্রাইস চাচ্ছে তারা 16,900 টাকা। তো এখানে প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে, কারণ তাদের বেচা কিনতে বুঝেনি, প্রচুর কাস্টমার। যেহেতু কোরবানি ঈদ, শোরুমটিতে প্রচুর ভিড় চলতেছে, তো আপনি তাদের সাথে শোরুমটিতে আসবেন, কথা বলবেন।